প্রাণের ভাই ও বোনেরা লাইফ আপডেট আনপ্রেডিক্টেবল স্নোল্যান্ড ফ্রম এতদিন রাস্তাঘাটে স্নো বেমালা জ্বালান জ্বালাইছে কিচ্ছু কই নাই আজকে দেখেন আমার ঘরের কি অবস্থা এইটা আমার বাসার মেইন দরজা এই দরজা আমি লাগাইতে পারতেছি না এই বরফের জন্য এই বছরের এক্সট্রিম স্নোফল আজকে সকালে হইল এত স্নোফল হয়েছে যে আমার বাসার সামনে এইভাবে স্নো জমে গেছে আর দরজা কোনোভাবেই লাগানো যাচ্ছে না যত প্রেশারই দেই না কেন এই যতক্ষণ না স্নো গলে সরবে তার আগে দরজা লাগানো যাচ্ছে না ভিতরে এক কথায় ঠান্ডা বাতাস হুড় হুড় হুর হুর করে ঢুকে যাচ্ছে আর হাজার চেষ্টা করেও দরজা লাগানো যাচ্ছে না এখন পর্যন্ত আমি ভয়েস দিতেছি দরজা এভাবেই আছে মেইন ডোর খোলা এইরকম বিরক্তকর সিচুয়েশন স্নোতে এই প্রথম পড়তে হইলো তাও যখন চলে যাবে উইন্টার সেই সময় এটা দেখেন কালকের অবস্থা এটা আমি ভিডিও করে ভাগ্য ভালো রাখছিলাম স্নো চলে যাইতেছিল বৃষ্টি পড়তে সব গলতেছিল আজকে হুট করে সকালবেলা দেখি বন্যা হইতেছে কালকে রাত থেকেই পড়তেছিল স্নো একদম স্ট্রম হইতেছিল বাট আজকে সকালে যা হয়েছে আমার বারান্দার অবস্থাটা আপনার দেখেন কেন এক্সট্রিম বলতেছি এই যে এই পুরা দু হাজার তেইশের যে উইন্টার গেল বা চব্বিশের শুরুতে এই উইন্টারের ভিতরে সব থেকে এক্সট্রিম স্নো ফল আজকে সকালে হয়েছে রকম সিচুয়েশন আগে কখনোই হয় যদি হয়তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাইতাম আমার এই ছোট্ট বারেন্দাটা পিছনের এখানে একটা সোফা আছে সব কিছু ভরে গেছে একদম স্নোফলে আর টুক পর্যন্ত পড়ছে আপনারা দেখতে পারতেছেন আমি যে হাঁটতেছি আমার জুতা প্রায় ডেবে গেছে অর্ধেকটাই কি অবস্থা করছে চারদিক তো পুরা তলায় গেছে এখন এই নিচে যদি আমি ভুলে পড়া যাই আমি একদম ডেবে যাব। একদম মনে হবে যেন আমাকে স্নো দিয়ে কবর দিয়ে দিছে এই রকম পরিমাণ স্নো জমছে এখানে যেখানে গতকালকে মনের ভিতরে হোপ এক ধাপ ভেড়ে গেছিলো যে হা সামার আসতেছে স্নো গলতেছে চারদিক ক্লিন হইতেছে আজকে এটা দেখা মন মেজাজ একদম তুঙ্গে উঠে গেছে মন চাইতেছে একদম পুরা লাগা জুড়ে সুন্দর মতো একটা আগুন লাগাই দিই আস্তে করে গলা যাবে কারণ যে সূর্য এই দেখেন নাটক কাকে বলে এই ঠিক বারোটা একটার দিকে চারদিক এত সানি আকাশ যে কি সুন্দর লাগতেছে মার্শাল্লাহ কিন্তু এখন আবার বরফ গলা শুরু করছে যেখানে সকালে কিনা একদম তাণ্ডব হয়ে গেছে স্নোর কবি সাহিত্যিকরা হুদাই বইলে গেছে মেয়ে মানুষের মন বোঝা টাফ আরে ধূর মেয়ে মানুষের মন ফিনল্যান্ডের ওয়েদারের থেকে অনেক সহজ সরল